মাগরিবের নামাজের আজান হওয়ার পরে এই দোয়াটা যদি আপনি মাত্র 3 বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার দোয়াকে কবুল করে নেবে। এই দোয়াটা হচ্ছে এত পাওয়ারফুল একটা দোয়া, নবী আলাইহিস সালামরা দোয়া করতেন। এই দোয়া করলে আল্লাহ পাক বান্দার অভাব দূর করে, বান্দার রিজিকের অভাব দূর করে, বান্দার টেনশন দূর করে দেয়। কুরআন আল কারীমের এই দোয়াটা পড়বেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। পড়বেন, আল্লাহ পাক সব দোয়াই